আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্বাগতম জানাচ্ছি মোহাম্মদ এগ্রো ফার্মস থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আজকে আমাদের কোশ্চেন এবং আনসার সেশন। কোশ্চেন করেছেন জনাব রিজন ভাই। যে রিজন ভাই লিখেছেন, ভাই ইসরাফিল ভাই, আমার 2 পেয়ার পাখি আছে, তো আমাকে দোকানদার বলছে পাখিকে বেশি বেশি গ্রিড দেওয়ার জন্য, যাতে পাখি ব্রিডিং মোডে রেডি হয়। ব্রিডিং মোডে রেডি হওয়ার জন্য কি আমি গ্রিড কি বাজারের কোন গ্রিডটা দিলে সবচেয়ে ভালো হয়? প্রিয় রিজন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কোশ্চেন এবং আনসার সেশনে কোশ্চেন করার জন্য। গ্রিড সাধারণত বাজারে যে গ্রিডগুলো পাওয়া যায় এগুলো খুবই ক্ষতিকর গ্রিড এবং পাখির লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। আপনি যেহেতু লিখেছেন বাজরিগার পাখিকে কোনো গ্রিড দেওয়া হয় না, এটা খুবই ক্ষতিকর। বাজারে যে ইটের গ্রিডগুলো পাওয়া যায় এই গ্রিডগুলো শুধু ইউজ করা হয় কবুতর জাতীয় পাখি যেগুলো আছে, অর্থাৎ যে সকল পাখি সিডগুলো বা খাবারগুলো ডাইরেক্ট গিলে খায়, কবুতর জাতীয় যে পাখিগুলো আছে এগুলোর জন্য। আর যে সকল পাখি খোসা সিলে খায়, অর্থাৎ বাজরিগার, টিঙে, এই ধরনের পাখিগুলোর জন্য গ্রিড ইউজ করা হয় না। গ্রিড ইউজ করলে এই ধরনের পাখির সমস্যা হয়। এই জন্য গ্রিড নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখেন। আমার ভিডিও ডেসক্রিপশনও আছে, অথবা চ্যানেলে আপনি চাইলে ভিডিওটা দেখতে পারেন। গ্রিড সম্পর্কে ডিটেলস, বাজারের গ্রিড সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। আপনি বাজরিগার পাখি যদি হয়ে থাকে 2 পেয়ার, তাহলে কোনো অবস্থাতে আপনি বাজরিগার পাখির জন্য গ্রিড ইউজ করবেন না, এটা খুবই ক্ষতিকর পাখির জন্য। আর ডিমের খোসা, তারপরে আপনি বাজরিগার পাখির জন্য যে গ্রিডটা তৈরি করতে পারেন সেটা হচ্ছে আপনার ভিটামিন মিনারেল ফ্রি মিক্স, যেটা বাজারে পাওয়া যায় ব্লক, ওই মিনারেল ফ্রি মিক্সের ব্লকটা ইউজ করতে পারেন। আর আপনি কেটেল ফিশ বোন, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে করে দেওয়া আছে, কেটেল ফিশ বোনটা রাখতে পারেন। সাথে ডিমের খোসাগুলোকে শূন্য শূন্য করে সিড মিক্সের সাথে একদম শূন্য করে দিবেন, যেন গলার মধ্যে না আটকে যায় পাখির। এই জিনিসটা খেয়াল করবেন, একদম শূন্য শূন্য করে আপনি সিড মিক্সের সাথে, এই যে সিড মিক্স দিতে পারছেন ওটার সাথে দিয়ে দিবেন। এটার পাশাপাশি রক সল্টের এটা ওরা বোধহয় ফালাই দিয়েছে, এখানে নেই এখন। রক সল্ট, ছোট একটা রক সল্টের ভিতরে দিয়ে রাখবেন, এতে তার খনিজ রিলেটেড যে ভিটামিনগুলো ঘাটতে সেটা কভার করে নেবে। এই ক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বড় উপাদান হিসেবে কাজ করবে এটা, যে খামারের ভিটামিনের অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান হিসেবে এটা কাজ করবে রক সল্টটা। তো এই জন্য আপনার গ্রিডের আর প্রয়োজন হবে না। আপনার কেটেল ফিশ বোনটা রাখবেন, আর ভিতরে একটা ফ্রিজের মধ্যে অথবা এইভাবে কর্নার উপরে আমি যেভাবে দিয়ে রাখছি এভাবে দিয়ে দিতে পারেন। সেই সাথে আপনি ভিটামিন ফ্রি মিক্সের যে ব্লকটা বাজারে পাওয়া যায়, 2টা 1 পেয়ার 20 থেকে 30 টাকা, বিভিন্ন ক্ষেত্র বিশেষে তো 15-20 টাকাও আছে। তো ভালোটা নেবেন, নিয়ে ভিতরে রাখবেন। সেক্ষেত্রে পাখি যখন যেটা প্রয়োজন সেটা পাখি নিজের মতো করে খেয়ে নিবে। এই ক্ষেত্রে আপনার আর গ্রিডের প্রয়োজন হবে না। প্রিয় রিজন ভাই, আশা করি ইনশাল্লাহ আপনার প্রবলেমটা সলিউশন হবে। ভালো থাকবেন আপনার পাখিগুলো, আপনি ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও চলা অবস্থায় আজান বা নামাজের সময় হয়ে যায়, তারা অবশ্যই ভিডিওটা পুশ করে আজানের জবাব দিবেন এবং নামাজটা পড়ে নেবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরা আপনার পাশাপাশি উপকৃত হয়। ভালো থাকুক সকল খামারের পাখিগুলো, ভালো থাকুক সকল খামারি ভাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।